জলপ্রপাত জয়। এটা কোথায় ভাই? এটা সিলেট। এটা দেখাবেন? ভাই আপনার অনুভূতি কি ভাই? এই ছোট ছোট বাচ্চা উঠতেছে, আপনি পারতেছেন না ভাই? আপনি কি আর হামাম আসবেন? আপনি যদি ভাবিরে নিয়ে না আসছেন ভাই, আমরা কিন্তু বিচার দিব ভাবির কাছে। জীবন দিয়ে হামাম জয়, জীবন দিয়ে হামাম জয়। কেউ কি পারবে? পারবে না। ইয়েস, জয়। জয় বাংলা। ভাই কিছু বলেন জাতির উদ্দেশ্যে, আপনি কি অনুভূতি? এখানে এসে আপনি কেমন ফিল করতেছেন? 5 কিলোমিটার হাইটা ভালো লাগতেছে না। তারেক ভাই কিছু বলেন যে আপনাকে আপনার পথ প্রদর্শক। পথ প্রদর্শক তো ভাই ওজন হলো 60 কেজি। খুশি? খাবার পেয়ে খুশি? আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। আমরা কি খাচ্ছি? কাজের মাংস, আলু ভর্তা। আলু ভর্তা।